ফুচকা পছন্দ করে না এরকম লোক বাড়তি লাগায় খুঁজেও যে দুইটা পাওয়া যাবে কিনা আমার সেই সন্দেহ হয়। এই ফুচকাটা যদি বাড়িতে বানানো যায় আবার কম ঝামেলায় তাহলে কীরকম হয় কোন তো। আজকে কিন্তু আমি ফুচকা বাড়িতে বানাবো, মানে ফুচকার যে শেলটা হয় সেই শেলটা বাড়িতে বানাবো। বাইরে ফুচকা কিনবে গেলে কিন্তু গাদি গাদি টাকা লাগে, এত গাদি গাদি টাকা দিয়ে না কিন, বাড়িতে যদি এত সহজে ফুচকা বানানো যায় তাহলে কি জন্য বাইরে থেকে কিনবো। তো আমি আজকে বাড়িতে বানাইছি, আর কেমন করে বানালাম তোমার সাথে চলো শেয়ার করি। দেখতে চাও তো কতটা সুন্দর হয়েছে আজকের ফুচকা। তো প্রথমে আমি 1 কাপ নিয়েছি সুজি, আর দিয়ে দিব 1 কাপ আটা। তোমরা চাইলে এখানে ময়দাও নিতে পারো। আর দিয়ে দিচ্ছি লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে আটা সুজিটা ভালো করে ছেনে নেওয়া লাগবে। আর অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ছেনে নেওয়া, একবারে দিবে যাও না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে নি। আর খেয়াল রাখবে যেন আটাটা বেশি নরম হয়ে যায় না, শক্ত করে এই আটাটা ছেনে নেওয়া লাগবে। মানে আমরা নর্মাল রুটি খাওয়ার জন্য যেরকম হরে ছেনিলেই সেরকম হরেই ছেনবে, তবে একটু মানে শক্ত হয়ে আর কি। অল্প অল্প পানি মিশিয়ে আমি ছেনে নিচ্ছি। এরকম পারফেক্ট ফুচকা যদি বানাবে চাও তাহলে আমার এই সম্পূর্ণ টিপসগুলি কিন্তু ফলো করা লাগবে। আর পরে যে যা করবে না যে ফুচকা হয় নাই, ঠিকভাবে ফলে নাই, সেটা কিন্তু মানে যদি পারফেক্টভাবে স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু বুঝবে না। তো এরকম শক্ত একটা ডো বানাই লিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর আধা ঘন্টা রেস্টে। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে আমি এই যে আবার চলে আসি। আর এর মধ্যে আটাটা আরটু শক্ত হয়ে যায়, মানে উপরটা একটু ড্রাই হয়ে যায়, সেখন আরটু ভালো করে ছেনে নেওয়া লাগবে। আমি আরও 2-3 মিনিট এরকম করে ছেনে নিয়েছি। এখন এই আটাটা 4 ভাগে ভাগ করে নেবো যাতে করে প্রতিটা রুটি সমান হয়। তোমরা যদি পরিমাণে বেশি বানাবে চাও তাহলে সবগুলি পরিমাণে কিন্তু একটু বেশি করে নেবে পারো, তবে সম্পূর্ণ টিপসটাই ফলো করা লাগবে, না হলে ফুচকাটা পারফেক্ট হবে না। আর ভিডিওটা কিন্তু কোনোভাবে স্কিপ করে দেবো না, কারণ ভিডিওর মধ্যে মধ্যে মেলা টিপস দেবো আমি, সেগুলি যদি তোমরা স্কিপ করে যাও তাহলে তোমার ফুচকা কিন্তু পারফেক্ট হবে না। আর এই যে দেখো তেরা বেহা আমি একটা রুটি বানিয়ে লিছি, আর এরকম পাতলা করেই বানিয়ে লিছি, কিন্তু মানে আমরা রেগুলার যে সাইজের যে রুটিগুলি খাই তার সাথে একটু পাতলা বানিয়ে লিছি। তো সাইডে রুটি এরকম হয়ে আমি পাতলা পাতলা করে বানিয়ে নেব। এখন একটা রুটির পর আরও একটা রুটি এরকম করে থুই, তারপরে একটু চাপি চাপি আরোটা মানে বড় সাইজের এখন আর একটা রুটি বানিয়ে নেওয়া লাগবে। তো এরকম হলে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও তাহলে তোমাদের রুটি তোমরা যদি পারো তাহলে আরও পারফেক্ট হবে না হয়তো। তো আমার রুটিটা একটু বেহাতের হয়ে আছে, সমস্যা নাই, আমি যেহেতু কাটিলে মনে আমি এরকম একটা কুকি কাটার দিয়ে কাটে নিয়েছি। আর তোমার কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো কৌটার মুখ বা স্টিলের ছোটো গ্লাস যে কোনো কিছু দিয়ে এভাবে কাটে নেবে পারো। তো এরকম হলে আমি সবগুলি ফুচকা বানিয়ে নেব। আর ফুচকাটার মানে পাতলা কীরকম আছে সেটি তো দেখতে পারতেছাও। এই যে সবগুলি বানিয়ে নিয়েছি এখন আমি, আর এই ফুচকাগুলি এখন তেলের মধ্যে ভেজে নেব। তো কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এই যে হালকা মানে মিডিয়াম হিটে রাখি, কিন্তু এটি ভাজা লাগবে, হাই হিটে রাখলে কিন্তু পুড়ে যাবে নি। আর পুড়ে গেলে ফুচকাটা ফুলবি নি, কিন্তু মচমচে হবে না। তো দেখো ফুচকা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠেছে। আর এরকমভাবে ফুচকা কিন্তু বাসায় তোমরা খুব সহজভাবে বানাবে পারো। তো মিডিয়াম হিটে রাখি এই ফুচকাগুলি আমি ভাজি লিছি, আর বাকি যেগুলি ছিল সেগুলো আস্তে আস্তে ভাজি নেব। একটা ফুচকাও কিন্তু না ফুলা ছাড়া থাকতেছে না, সবগুলি ফুচকাই পারফেক্টভাবে ফুলে গেছে। সবগুলি ফুচকাই আমি এরম করে ভাজি লিচ্ছি। আর এখন যখন তখন খাওয়ার জন্য কিন্তু বাইরে চলে যাওয়া লাগছিল, ফুচকা বাজার মানে বাড়ির বসে এরম সহজে ফুচকা বানায় খাবার পারবে। আর সম্পূর্ণ ফুচকার রেসিপি যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে আরও একটা মানে ফুচকার রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আজকে খালি আমি এই ফুচকার শেলই বানিয়ে দেখালাম। এই ফুচকার শেল ব্যবহার করি তোমরা কিভাবে ফুচকা বানাবে পরবর্তী রেসিপিতে আমি দেখাই দেবো না। আর এই যে ভাঙা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছাও যে আমার ফুচকাগুলি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুড়মুড়ে হয়েছে। এই ফুচকা তোমরা সারা মাস সংরক্ষণ করতে পারো এয়ারটাইট বক্সে রাখি।